আমাদের কাছে গ্ল্যামারের 2টি মিটার রিপেয়ারের জন্য এসছে। তো এটি আমরা অন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অন হচ্ছে না, শুধু ডিসপ্লেতে লাইট জ্বলছে। এবং আর একটি আমরা কানেক্ট করে দেখাবো এটিতে কী সমস্যা আছে। তো দেখতে পাচ্ছেন এটি আমরা অন করছি, তো ডিসপ্লেতে লাইটটি কম আছে, এটিও অন হচ্ছে না। তো আমরা 2টি মিটারই রিপেয়ার করব, তার আগে আমরা বোর্ডের কি কন্ডিশন আছে দেখাচ্ছি ওপেন করে। দেখতে পাচ্ছেন এটি জলে পুরো ড্যামেজ আছে বোর্ডটি, এবং কম্পোনেন্টও জং ধরে উঠে গেছে। আর একটি আমরা খুলে দেখাচ্ছি এটির বোর্ড। তো এটির বোর্ডটি এক সাইডে একটু ক্র্যাক আছে ডান দিকের। তো দুটি আমরা রিপেয়ার করব। দেখতে পাচ্ছেন আমরা রিপেয়ার করে দিয়েছি 2টি মিটারই, এবং একসাথে আমরা অন করে দেখাবো 2টি মিটার। দেখতে পাচ্ছেন কমপ্লিটলি রিপেয়ার হয়ে গেছে 2টি মিটার। তো আমাদের কাছে যদি কেউ ডিজিটাল মিটার এবং ম্যানুয়াল মিটার রিপেয়ার করাতে চায় তো আমার সাথে যোগাযোগ করতে পারে।